ইমার্জেন্সি অ্যালার্ট, এই বার্তা কি? আপনার ফোনেও কি এই বার্তা এসেছে? জেনে নিন এই বার্তার অর্থ। চলুন জেনে নেওয়া যাক যে ইমার্জেন্সি অ্যালার্টটা কী। না, ইমার্জেন্সি অ্যালার্ট বা এক্সট্রিম মেসেজ ভারতে অনেক ফোনে সরকার অনুশীলন বার্তা পাঠিয়েছে দুর্যোগ সম্পর্কে মানুষকে সতর্ক করার সহজ করার জন্য। তারা এই সিস্টেমটি পরীক্ষা করছে। বার্তাটি বলেছিল যে এটি একটি পরীক্ষা ছিল এবং লোকেদের চিন্তা করার কোনো দরকার নেই। ভারত সরকার প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করে ভারত সরকার সারা দেশে স্মার্টফোনে একটি পরীক্ষামূলক বার্তা পাঠিয়ে তারা প্যান ইন্ডিয়া জরুরি সতর্কতা ব্যবস্থা পরীক্ষা করছে। ইমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম বার্তাটি কী? বার্তাটি প্রাথমিকভাবে ইমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম হিসেবে লেবেলযুক্ত ইংরেজি এবং বাংলা এবং ভারতের আরও বিভিন্ন ভাষার বিতরণ করা হয়েছিল। আজকে পশ্চিমবঙ্গে বাংলা ভাষাতে এই বার্তাটি দেখা গেছে। এটি প্রাপকের জানিয়েছে যে এটি একটি পরীক্ষা এবং কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। বার্তাটি সেল ব্রডকাস্টিং সিস্টেম বা সিবিএস এর মাধ্যমে পাঠানো হয়েছিল। এটি এমন একটি প্রযুক্তি যা মোবাইল অপারেটরদের একটি নির্দিষ্ট এলাকায় সমস্ত মোবাইল ডিভাইসে পাঠ্য বার্তা পাঠাতে দেয়। ব্যবহারকারী অপারেটরের সদস্য হন বা না হন, সিবিএস প্রায় জরুরি সতর্কতা পাঠানোর জন্য ব্যবহার করা হয়, যেমন গুরুতর আবহাওয়ার সতর্কতা বা অ্যাম্বার সতর্কতা। দুর্যোগের সময় জনসাধারণদের সাথে যোগাযোগ উন্নত করার প্রয়াসে ভারত সরকার 2023 সালের জুলাই মাসে তার প্যান ইন্ডিয়া জরুরি সতর্কতা ব্যবস্থা চালু করেছিল। সিস্টেমটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার কর্তৃপক্ষ এনডিএমএ দ্বারা প্রয়োগ করা হচ্ছে এবং বছরের শেষ নাগাদ এটি সম্পূর্ণরূপে চালু হবে বলে আশা করছে। পরীক্ষার বার্তাটি ছিল প্যান ইন্ডিয়া জরুরি সতর্কতা ব্যবস্থার তৃতীয় পরীক্ষা। পূর্ববর্তী পরীক্ষাগুলি 20 জুলাই এবং 15 সেপ্টেম্বর 2023-এ পরিচালিত হয়েছিল। ভারত সরকার জননিরাপত্তা উন্নত করতে এবং জরুরি পরিস্থিতিতে সময়মতো সতর্কতা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম এক লক্ষ্য অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমের সুবিধা কী? না, প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমের বেশ কিছু সুবিধা প্রদান করে, যার মধ্যে রয়েছে এটি দ্রুত এবং দক্ষতার সাথে বিপুল সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারে। এটি একাধিক ভাষায় সতর্কতা পাঠাতে ব্যবহার করা যেতে পারে। মোবাইল নেটওয়ার্কে ভিড় বা অনুপলব্ধ থাকলেও এটি সতর্কতা পাঠাতে ব্যবহার করা যেতে পারে। এটি প্রত্যন্ত বা গ্রামীণ এলাকার লোকজনকে সতর্কবার্তা পাঠাতে ব্যবহার করা যেতে পারে এই প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট। কীভাবে সিস্টেম কাজ করে এই প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট? না, প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম মোবাইল অপারেটরদের কাছে সিবিএস বার্তাটি পাঠিয়েছে কাজ করে মোবাইল অপারেটররা তারপর তাদের নেটওয়ার্কের সমস্ত মোবাইল ডিভাইসে বার্তা পাঠায়। বার্তাগুলি ফোনের স্ক্রিনে প্রদর্শিত হয় এইভাবে। এর সাথে একটি জোরে বিপ বা কম্পনও হতে পারে। এমার্জেন্সি অ্যালার্টের প্রকারভেদ কত প্রকারে কিভাবে দেবে? না, প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমটি বিভিন্ন ধরনের সতর্কবার্তা পাঠাতে ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে রয়েছে তীব্র আবহাওয়া সতর্কতা, অ্যাম্বার সতর্কতা, সরিয়ে নেওয়ার সতর্কতা, জনস্বাস্থ্য সতর্কতা, সন্ত্রাসী হামলার সতর্কবার্তা। আপনি যখন একটি জরুরি সতর্কতা পাবেন তখন কি করবেন? যদি আপনি একটি জরুরি সতর্কতা পান তাহলে আপনার বার্তাটি নির্দেশাবলী অনুসরণ করা উচিত। আপনি কি করতে হবে তা নিশ্চিত না হলে আপনি আপনার স্থানীয় জরুরি ব্যবস্থাপনা বা অফিস বা এনডিএমের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা শেষে এটাই বলবো, প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম জনসাধারণের নিরাপত্তার উন্নতি এবং জরুরি পরিস্থিতিতে সময়মতো সতর্কতা প্রদানের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার।
সরকার ব্যবস্থাপনাটিকে যথাসম্ভব কার্যকর করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এবং এটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করার জন্য নিয়মিত পরীক্ষা পরিচালনা করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে এমার্জেন্সি অ্যালার্টটা কী। আপনার ফোনেও এসেছে এই এমার্জেন্সি অ্যালার্ট। সম্পূর্ণ ইমার্জেন্সি অ্যালার্টের তথ্য আজকের এই ভিডিওতে দিলাম। পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থ্যাংকস ফর ওয়াচিং এস এম এডুকেশন ফ্যামিলি। জয় হিন্দ।